আকাশ কালো করে বিকেলের এক পশলা বৃষ্টি আচমকা স্বস্তির পরশ বুলিয়ে দেয় কয়েকদিনের তাপপ্রবাহে অতিষ্ঠ নগরবাসীর দেহ মনে। যদিও আবহাওয়া অফিসের মতে এতে খুব একটা কমবে না তাপপ্রবাহের যন্ত্রণা, বরং মাসের শেষ 10 দিনে বাড়বে গরমের তীব্রতা। 20 তারিখে পরে যায় বা 21 তারিখে আবার বেড়ে যাবে। সেক্ষেত্রে তাপমাত্রা অনেক জায়গায় তাপমাত্রা আপনার 40, 41 এমনকি 42 ডিগ্রি তাপমাত্রা ওঠার সম্ভাবনা রয়েছে এবং সেই সময় এই যে হিট ওয়েভ কন্ডিশন এটা আরো প্রলং হবে, অর্থাৎ দীর্ঘায়িত হবে। এটি বৃষ্টির আগে দুপুর বেলার চিত্র। গরমে হাঁসফাঁস শ্রমজীবী মানুষ শ্রান্ত হয়ে লুটিয়ে পড়েছেন গাছের ছায়ায়। সুদবিহীন ব্যাংকিং এ আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং আল আমিন। কয়েকদিন ধরে দেশ জুড়ে চলছে তাপপ্রবাহ। গরমের এমন অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পেতে পথিকেরও ভরসা ঠান্ডা পানি বা শরবত। মেলা গরম তো, গরমের লেগে তো অস্থির হয়ে যায়, এই জন্য থামার শরবত খেলাম। গরমের তাপমাত্রা মানুষে কাজকর্ম করতে পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে গরমে, কি করবো আর কি, মানে বলার মতো না আর কি, মাথা মুথা ধরে যাচ্ছে, ব্যথা করতেছে আর কি। গত এক যুগে তাপপ্রবাহের মাত্রা ব্যাপক হারে বেড়েছে জানিয়ে আবহাওয়াবিদ বজলুর রশিদ বলেন, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি এবং সবুজায়ন ও জলাধার কমে যাওয়াই এর মূল কারণ। 3টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত তাপমাত্রাটা তুলনায় অনেক বেশি থাকে। এমন যদি লোকাল যদি পুকুর নদী নালা থাকতো সেক্ষেত্রে হয় কি লোকালাইজ এগুলোকে অনেকটা তাপমাত্রা কন্ট্রোল করতো। উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।